ওই সিগারেটটা দে ওই হ্যান্ডেল তো আছে হ্যাঁ ওই দাদা বাটা করে গেছে রে এটা বাস দাও নাকি এডি মামা ফেরা ওইটা দিকে তেলাপিয়া আছে এটা তেলাপিয়া কেন দি ওই গড়াই গেছে এর মাছ রাখি ওই তোরা তাই আই আরেকটা নাই ওই পাশ জানা ই হয় না আমগা এই যে কান আমগা ও ছোট টাকা দাও ওইটা এটা কানে পড়া এই কথা ধরে দাও তুমি আচ্ছা আচ্ছা মাথা লাগবে এগুলো ঢেলে দাও থাকো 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 যা রাখো বেশি মিল নেই ওটা লাভে গেছে ওই করে মাছ তুলে দিলে 1 কেজি মতন ওটা তুলে দাও এই উপরে আসবি তো না কয়টা না নাই দাঁড়ায় তাও একটু ঘুরে আসুন জায়গা দেন আমার হ্যাঁ সর সর দে এনে হেডা দে হেডা দে হেডা ঢেলে দে না অল্প জল ফেলাই দে জল ফেলাই দে জল ফেল দিকে জল ফেল দিকে দুই জন হাই নিয়ে জল ফেলে দেবে আরে কোন নিয়ে আসি তোয়াল দে ওই পুরো কি মারে আমার জল দে হাত রইছে হাত রইছে এই কাটো উপরে উঠে আইতো না কি উপরে উঠে আমার ঘর তুলে দেই